এটা হচ্ছে ইগনিশন আয়রনম্যান কি ক্যাপ, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা মূলত বাইকের ইগনিশন, ইন্ডিয়ান যত বাইক আছে সেগুলো ইগনিশনে এটা ইউজ করা হয়। প্লাস এটা বাইকের যে সুইচ থাকে না গাড়ির সুইচ, সেখানেও সুইচ স্টার্ট দেওয়ার জন্য সুইচ থাকে, সেখানেও এটা ইনস্টল করা যায়। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, মানে খুবই ভালো মানের এবিএস, এটা খুবই কোয়ালিটিফুল। সো এটার মধ্যে এই ভেরিয়েন্টগুলো আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। ব্ল্যাক আছে, ব্ল্যাক, দেন রেডের মধ্যে সিলভার, এটা হচ্ছে রেড। তাছাড়া এটার সাথে আপনার অ্যালকোহল পেপার দেওয়া হয় যাতে ক্লিন করে লাগানোর জন্য, আর লাগানোর জন্য বোথ সাইড টেপ দেওয়া হয়। সো এভাবে প্যাকেজিংয়ে থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।